সবাই এই বৃষ্টি বাদল দিনে সবাইকে মৌসুমী লাইফস্টাইলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে বাড়িতে 30 মিনিটের মধ্যে আপনারা চটপট বানিয়ে ফেলবেন গোলাপ জামুন। গোলাপ জামুনের জন্য আমি নিয়েছি গিটসের 200 গ্রামের একটি মিল্ক পাউডারের প্যাকেট। এর ব্যাক সাইডে কিন্তু এই প্রসেসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখানে প্রসেসগুলো ফলো করতে পারেন। এর সাথে এখানে উপকরণ লাগছে, আমি নিয়েছি বাড়ির বানানো গাও ঘি, সাথে নিয়েছি 1 বাটি মতো কাউ মিল্ক, আর নিয়েছি 600 গ্রাম মতো চিনি আর 3টি এলাচ। এরপর আমি এই মিল্ক পাউডারটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমি অনেককেই দেখেছি যে মিল্ক পাউডার কিনে বাড়িতে গোলাপ জামুন বানানোর সময় সবারই কিন্তু একটাই অভিযোগ থাকে কি গোলাপ জামুনটা কিন্তু ভেঙে যায়। কিন্তু আপনারা আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা ফলো করুন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি একটাও গোলাপ জামুন কিন্তু আপনাদের ভাঙবে না। এরপর আমি গোলাপ জামুনটার মধ্যে একটু একটু করে দুধটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইভাবে আমি এটাকে মিক্স করতে থাকব। এরপর আপনারা এইভাবে আস্তে আস্তে একটু করে মিল্ক অ্যাড করে করে এটার মিক্সচারটা বানিয়ে ফেলবেন। কিন্তু হ্যাঁ, খেয়াল রাখবেন মিক্সচারটা যেন খুব বেশি শক্ত না হয়ে যায়, এতে কিন্তু গোলাপ জামুনটা নরম হবে না। আমার মিক্সচারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে আমি বানিয়ে নিচ্ছি গোলাপ জামুনের জন্য চিনির সিরাপ। সিরাপ বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 4 কাপ মতো জল, আর এখানে আমি অ্যাড করছি আগে থেকে আমার রেডি করে রাখা 600 গ্রাম চিনি আর 3টি এলাচ। এক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে এই সিরাপের মধ্যে কিন্তু রোজ ওয়াটারও ব্যবহার করতে পারেন, কারণ গোলাপ জামুনের গোলাপ কথার অর্থই হচ্ছে রোজ ওয়াটার। আর জামুন হচ্ছে একটা ইন্ডিয়ান বেরি যেটা গোলাপ জামুনের মতো দেখতে হয়। এরপর আমি ঘিটাকে এইভাবে একটু করে হাতের মধ্যে নিয়ে এটাকে হাতের মধ্যে ঘষে নেব। এরপর আগে থেকে তৈরি করে রাখা মিক্সচারটি একটু করে হাতের মধ্যে নিয়ে আমি এটার বল বানাতে থাকব। বলটা বানানোর সময় খুবই আলতোভাবে বানাবেন, আর খেয়াল রাখবেন বলটা বানানোর সময় কোথাও যেন এটার ফাটল না থাকে, কারণ বলটা যদি বানানোর সময় আগে থেকে ফেটে থাকে তাহলে কিন্তু এটা ভাজার সময় ভেঙে যেতে পারে। দেখুন এইভাবে আমি একে একে সবকটা বল বানিয়ে নিচ্ছি। আমার বলগুলো কিন্তু বেশ সুন্দর এবং গোল হয়েছে, কোথাও কিন্তু এর মধ্যে কোনো ফাটল নেই। আপনাদেরকে গোলাপ জামুনের কিন্তু একটা ফান ফ্যাক্ট বলে রাখি, গোলাপ জামুন কিন্তু এসেছিল মোগল আমলের সময়, এবং যেটা শাহজাহানের আমলে শাহজাহানের শেফ ভুল করেই কিন্তু এটা বানিয়ে ফেলেছিল, আর তারপর থেকে কিন্তু গোলাপ জামুন খুব পপুলার। এরপর আমি গোলাপ জামুনের বলগুলি এইভাবে ভেজে নেব। আমি কিন্তু গোলাপ জামুনের বলগুলো একটু বেশিই বাদামি করে ভেজেছি, কারণ আমার এরকমটাই খেতে একটু বেশি ভালো লাগে। এরপর আমি বলগুলি আগে থেকে তৈরি করে রাখা চিনির সিরাপে ছেড়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এইভাবেই বলগুলি সিরাপের মধ্যে 30 মিনিটের জন্য ঠান্ডা হতে দেবো, কারণ চিনির সিরাপ ভিতর অবধি পৌঁছাতে একটু সময় লাগবে। আপনারা দেখুন খুব সুন্দর আমার গোলাপ জামুন তৈরি হয়ে গেছে, কোথাও কিন্তু একটি বলও ফেটে যায়নি। আপনাদের যদি আমার বানানো এই গোলাপ জামুনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন।